গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডামসু। আমি থাকি বরিশাল, কিন্তু বর্তমানে এখন আমি আমার নানু বাসায় থাকি। কারণ আমার বাবা মা আমাকে হিড়ি ধরে খেলাই দিচ্ছেন। কারণ আমি আমার বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যেতাম, তো তার কারণে আমার বাপ মা আবার এসে পছন্দ করে না। তাই আবার বাবা মা মিলে আমার খেলাই দিচ্ছেন আমার নানু বাসায়। কিন্তু আমার নানু বাসায় এসে দেখলাম আমার নানি অনেক ভালো, আমার খালারও অনেক ভালো, প্রতিবেশীরা অনেক ভালো। আমাকে ঘুরতে নিয়ে যায়, ঘোরা সাহায্য করে দেন, খাবার দেয়, এই আর কি। কিন্তু আমি অনেক দুষ্টু। সমস্যা হচ্ছে কি, আমি পাশের বাড়ি ভাবিদের বাসায় বাথরুম করেছিলাম, তার কারণে আমার নানা নানিও আমাদের গিয়ে দিতে রেখে দেয় দিচ্ছে। কি আর করার বলেন, এটা তো আর কেউ সহ্য করবে না। নিজের বাপ মায়ের সহ্য করে নাই, আর তো নানা নানি। যাই হোক, আমি সারাদিন বাইরে থাকি, আমার সারাদিন বাইরে খেতে দেয়। আমার আবার মাছ ছাড়া আমার চলে না। আমার প্রিয় খাবার হলো মাছ, মাংস, ডানি, এইসব আর কি। আমি সারাদিন আমার বন্ধু বান্ধবের সাথে নানা বাড়ি এসে ভালোই ঘুরতেছি, এই আর কি। সবাই আমাকে আদর করে, আমার সাথে খেলা করে, আমাকে সময় দেয়। যাই হোক, আমার বিয়ার মাস আমার বয়স 5 দিন হয়েছে আমি আমার নানা বসে আসছি, কিন্তু আমার বর্তমান বয়স 4 মাস। কিন্তু নানা বসে আসছি আমি 4 দিন হয়েছে, 4-5 দিন, এই আর কি। কিন্তু আমার বাবা মা আমাকে রেখে চলে গেছে। কেমন বাপ মা দেখছি না আমার, আমার শতানু বাপ মা, এই আর কি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে যদি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাহলে আমার দুঃখ কষ্ট সবই দূর হবে। আর আমার ভিডিওটা পেতে গেলে তো কমেন্ট করবেন ও লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এতে তাহলে আর নতুন নতুন আমার ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। ভালো থাকবেন বেশ। আসসালামু আলাইকুম।